এত সুন্দর কিউট কিউট কুকুর পেয়ে যাবেন এখানে, জাস্ট 6,000 টাকা করে দাম এগুলো। এই বেড়ালটার দাম 12,000 টাকা, এটা দাম হচ্ছে 14,000 টাকা। ভাই সাহাব এটা কি দেখছেন, কি সুন্দর দেখতে এটা। কত দাম দাদা এটা? 35,000। 35,000 টাকা দাম, কিন্তু দারুণ সুন্দর দেখতে, চোখ দুটো কি সুন্দর একদম। এই যে গাছটা, এটার দাম হচ্ছে 1100 টাকা। এই গাছটার দাম হচ্ছে 600 টাকা। এই যে গাছগুলো দেখছেন সব 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দাম। এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। অনেক রকম ফুলের গাছ রয়েছে দাদার কাছে। এই ফুলের গাছগুলো 100 টাকা করে দাম। এখানে যে গোল্ড ফিশগুলো দেখতে পাচ্ছেন জাস্ট 10 টাকা করে পিস, 10 টাকায় পেয়ে যাবেন মাছ অনলি। এই মাছটার দাম কত দাদা? 3500। এক পিস না দুটো? দুটোর দাম 3500 টাকা। এখানে দেখো অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য পাথরগুলো, এগুলো এখানে পাওয়া যায়। এই যে একদম ছোট্ট সাইজের যে অ্যাকোয়ারিয়ামগুলো, এগুলো 50 টাকা করে দাম। তারপর 60 টাকা, 70 টাকা, 100 টাকা এই হিসাবে দাম ধীরে ধীরে বাড়ছে। এই যে এত সুন্দর, এটার দাম হচ্ছে 1,500 টাকা পার পিস। এই দুটো 1400 টাকা জোড়া, নিচে দুটো আছে 1200 টাকা জোড়া। এগুলো 120 টাকা করে দাম। আজকে আপনাদের নিয়ে চলে এসেছি কলকাতার ওয়ান অফ দ্য লার্জেস্ট পেট মার্কেট গালিফ স্ট্রিটে। এই মার্কেটে আপনারা আপনাদের মন পছন্দ পেট যেমন কুকুর, নানান ধরনের পাখি, মাছ এবং গাছ কিনতে পারবেন। এই মার্কেটটির যে এক্স্যাক্ট গুগল ম্যাপের লোকেশন সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। আর তাছাড়া এটা কলকাতা রেলওয়ে স্টেশনের ঠিক পাশাপাশি রয়েছে, আপনারা ম্যাপের লোকেশন দেখে চলে আসবেন। আর কালেকশন ভাই প্রচুর রয়েছে, চলুন পুরো মার্কেটটি ঘুরে আপনাদেরকে দেখাই। এই মার্কেটটি রবিবার দিন সকাল 7টার সময় ওপেন হয়, একদম দুপুর 3টে পর্যন্ত কিন্তু এই মার্কেটটি চলে। বাকি অন্য কোনো দিন কিন্তু এই মার্কেটটি ওপেন থাকে না। এই যে গাছগুলো দেখছেন এগুলো সব 50 টাকা করে দাম। এই যে গাছ সব এগুলো 50 টাকা। এখানে বড়গুলো হচ্ছে 60 টাকা। এই যে গাছটা, এটার দাম হচ্ছে 1100 টাকা, 1150 টাকা দাম। আর এটা জাস্ট 120 টাকা করে দাম। দেখতে পাচ্ছেন কত সুন্দর, 120 টাকা এইটুকু। বাট এইটা নিতে গেলে ভাই অনেকটাই বেশি দাম, 1100 টাকা। এখানে দেখতে পাচ্ছেন এই যে কালারগুলো, এগুলো সব 50 টাকা করে দাম। এই যে জায়গাটি দিলাম ভাই, এখানে গাছের অনেক কালেকশন, বাবারে অনেক গাছ রয়েছে এখানটায়। এই যে গাছটা দেখছেন এটা হচ্ছে 50 টাকা দাম মাত্র। এই যে গাছগুলো দেখছেন সব 30 টাকা, 40 টাকা, 50 টাকা এরকম দাম। এই যে গাছটা আছে, এই গাছটার দাম হচ্ছে 600 টাকা। তো 600 টাকা, 30 টাকা, 40 টাকা সব রকম গাছ এখানে আছে। যারা গাছ প্রেমী তারা এগুলো সব চেনে। তো আপনারা আসুন আর এখানে সব বেছে বেছে নিয়ে যান। এই যে টবগুলো দেখতে পাচ্ছেন গাছ রাখার জন্য, তো এত রকম ভ্যারাইটি এখানে রয়েছে, যেরকম ইচ্ছা সেরকম এখান থেকে কেনা যাবে। এখানে সবগুলো রয়েছে প্লাস্টিকের, আর তাছাড়া পাশে মাটিরও রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটার দাম হচ্ছে মাত্র 20 টাকা। তো জাস্ট 20 টাকাতে কিন্তু আপনারা এরকম এত সুন্দর টবগুলো পেয়ে যাবেন। আর উপরে দেখতে পাচ্ছেন হ্যাঙ্গিং রয়েছে, এগুলো 30 টাকা, 40 টাকা, 50 টাকা, এই 3টে ভেরিয়েন্টে রয়েছে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছি কিছু চীনামাটি প্লাস মাটির আইটেম রয়েছে এখানটায়। এই যে বড় সাইজের গাছগুলো দেখছেন, এগুলোর 100 টাকা করে দাম। এগুলো হচ্ছে 50 টাকা, এগুলো হচ্ছে 30 টাকা, 40 টাকা এরকম করে দাম এখানে রয়েছে। এই গাছগুলো সব 30 টাকা করে দাম, এগুলো জাস্ট 50 টাকা করে। এখানে ভাই অনেক সুন্দর সুন্দর ফুলের গাছ দেখতে পাচ্ছি। ফুলের গাছগুলোর দাম জিজ্ঞেস করি, দারুণ লাগছে কিন্তু দেখতে। কত করে দাদা ফুলের গাছগুলো? ফুলের গাছগুলো কত করে? 120। এই গাছগুলো 120 টাকা করে দাম, খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু। এই যে গাছটা দেখছেন এটা 200 টাকা দাম। এই যে গাছগুলো আছে বড় সাইজের, দাদার কাছে এগুলো সব 100 টাকা করে পিস। কত রকম গাছের কালেকশন দেখছেন, কত আর দাম জিজ্ঞেস করব, দেখে নিন শুধু, যা পছন্দ তাই নিয়ে যান। এখানে তো আরও বেশি দেখতে পাচ্ছি, বাপ রে ভাই পুরো গাছের গোডাউন নিয়ে বসে গেছে, সব রকম গাছ রয়েছে এখানে। তো 20 টাকা, 30 টাকা থেকে শুরু করে 100-200 টাকা, 1000-1200 সব রকম গাছ এখানে দেখতে পেয়ে যাবেন। গাছের দাম একদম মিনিমাম 8 টাকা থেকে শুরু, ঠিক আছে? 8 টাকা থেকে চলে যাচ্ছে একদম 1000-1200, 2000 সব রকম রেঞ্জের গাছ আছে। তো আপনারা যারা গাছ প্রেমী, গাছ সম্বন্ধে জানেন, তারা আসুন, এখানে নিজের ইচ্ছা মতো মন পছন্দ গাছ নিয়ে যান। আর এখানে দামাদামি করা যায়, তো একদম মানে ধরে বেঁধে দাম দর করে তারপর কিন্তু আপনারা গাছ কিনতে পারবেন, সে ফ্যাসিলিটি রয়েছে। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো 600 টাকা করে দাম। খুব সুন্দর সুন্দর ফুল কিন্তু রয়েছে এই গাছগুলোতে, এগুলো 60 টাকা করে দাম। ছোট ছোট ফল আছে, এগুলো কি ফল নাকি? কি নাম এটা? হ্যাঁ, এখানে গাছের কিন্তু ফল রয়েছে, এগুলো 60 টাকা করে দাম মাত্র। আর এটা কত করে? 150 টাকা। আর এই যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 150 টাকা করে বান্ডিল, আর এটা 100 টাকা করে বান্ডিল। এগুলো সব ডেকোরেটিভ গাছ দেখতে পাচ্ছি। আর মার্কেট ভাই ফুল ভর্তি আছে একদম, মানুষজনের শেষ নেই এখানে, কতজন আছে দেখতে পাচ্ছি। আর গাছের মার্কেটটা কম্পারেটিভলি অনেকটাই বড়, মানে আরও সামনের দিকে মাছের মার্কেট আছে, কুকুরের মার্কেটগুলো আছে, কিন্তু এখানে যে গাছের মার্কেটটা সেটা সব থেকে বড়। তো গাছের কালেকশন এখানে বেশি দেখতে পাচ্ছি।
অনেক রকম ফুলের গাছ রয়েছে দাদার কাছে। দাদা এই ফুলের গাছগুলো 100 টাকা, এই ফুলের গাছগুলো 100 টাকা করে দাম। এই মার্কেটে বেসিক্যালি সব রকমের গাছ রয়েছে, ডিপেন্ড করছে আপনার উপর আপনি কোনটা নেবেন আর কি দামে নেবেন। এখানে দাম তো বলছে মানে গাছের দাম বলছে 50 টাকা, কিন্তু বার্গেনিং করে ভাই 20 টাকা তো লোক গাছ কিনছে। এখানে দাদার কাছে অনেকগুলো মাছ রয়েছে, এগুলো কিনতে পারবেন এখানটায়। এই মাছটার দাম কত দাদা? 3500। এক পিস না দুটো? দুটোর দাম 3500 টাকা। তো এত কস্টলি মাছও পাওয়া যায় ভাই এখানে, দেখছো ছোট্ট থেকে বড়। এই গোল্ড ফিশ এগুলো তো কমন ব্যাপার এখানকার। দারুণ ইউনিক মাছ কিন্তু রয়েছে, আপনারা অ্যাকোয়ারিয়ামকে ভালোভাবে সাজাতে পারবেন এই মার্কেটকে চলে এলে। এখানে দেখতে পাচ্ছেন আরও বেশি কালেকশন। এখানে অ্যাকোয়ারিয়ামে কিছু ভাড়া রয়েছে, তাছাড়া এখানে রয়েছে অনেকগুলো। এখানে দেখতে পাচ্ছেন কত রকম কালেকশন রয়েছে, সব 10 টাকা 20 টাকা এরকম দাম রয়েছে এখানে ভাই, কালেকশন শেষ নেই। এখানে খুব সুন্দর সুন্দর মাছগুলো রয়েছে। এখানে যে গোল্ড ফিশগুলো দেখতে পাচ্ছেন জাস্ট 10 টাকা করে পিস, 10 টাকায় পেয়ে যাবেন মাছ অনলি। এখানে ভাই অ্যাকোয়ারিয়ামে সাজা রয়েছে, দেখতে কি সুন্দর লাগছে এগুলো। এখানে দেখো অ্যাকোয়ারিয়ামে রাখার জন্য পাথরগুলো, এগুলো এখানে পাওয়া যায়। তাছাড়া অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য যা যা জিনিসগুলো লাগে ইনক্লুডিং মোটর সব কিছু এখানে পাওয়া যায়। এগুলো কিলোতে পাওয়া যায় ভাই এখানে, এত রয়েছে বস্তার বস্তা, সব রকম পাথর রয়েছে এখানে, যেরকম চাই সব পেয়ে যাবে ভাই। কি দেখতে সুন্দর মাছ এগুলো এখানকার, ও দারুণ লাগছে দেখতে। এই যে এখানে দেখতে পাচ্ছি অনেকগুলো আইটেমস রয়েছে অ্যাকোয়ারিয়াম সাজানোর, এগুলো সব মোটর রয়েছে আর বাকি যা যা আপনাদের লাগবে এখানকার সব কিছু রয়ে যাবে। দেখুন অ্যাকোয়ারিয়াম সাজানোর জন্য বড় থেকে আরম্ভ করে ছোট সব রকম পাথর এখানে আছে। এই যে একদম ছোট্ট সাইজের যে অ্যাকোয়ারিয়ামগুলো এগুলো 50 টাকা করে দাম, তারপর 60 টাকা 70 টাকা 100 টাকা এই হিসাবে দাম ধীরে ধীরে বাড়ছে। আর ওই যে বড় সাইজেরগুলো রয়েছে ওগুলো সব 500 1000-এর উপরে দাম। অ্যাকোয়ারিয়াম যেগুলো এখানকার দেখালাম এগুলো তো এখানকার রয়েছে রেডিমেড। এছাড়াও আপনারা যদি চান তাহলে কাস্টমাইজ নিজের ইচ্ছা মতো ডিজাইন দিয়ে আপনারা বানাতে পারেন, তো অর্ডার হিসাবে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো এই বড় মার্কেটটার এই হচ্ছে পাখির মার্কেট। এখানে দেখতে পাচ্ছেন পায়রা, এগুলো কত করে দাম দাদা? 400 500 1000। এই যে পায়রাগুলো রয়েছে এগুলোর দাম হচ্ছে 400 টাকা 500 টাকা 1000 টাকা, সব রকম রেঞ্জের রয়েছে আর কি। এই যে লাইন আপগুলো দেখছেন এই লাইন আপগুলো হচ্ছে 400 টাকা। এইগুলো ভাই হেভি সুন্দর লাগলো দেখতে, এই যে এত সুন্দর। এটার দাম হচ্ছে 1500 টাকা পার পিস, দুটোতে একসঙ্গে 3000 টাকা। এটার নাম বলো না কমেডিয়ান, তাই না? ঠিক বলেছেন, 8000 টাকা জোড়া দাদার কাছে, দেখতে কিন্তু দারুণ। এখানেও দেখতে পাচ্ছি কিছু ইউনিক, এগুলো সব 7000 8000 করে জোড়া ভাই। কত দুটো ক্যাচর মাচর করছে। এই দুটো 1400 টাকা জোড়া, আর নিচে দুটো আছে 1200 টাকা জোড়া। এগুলো কত করে? 1500 টাকা জোড়া, এত দাম? কি নাম হলো দাদা? ডাইলু 1500 টাকা জোড়া। বাহ, এগুলো খুব সুন্দর সুন্দর। তোর হাতে তো হেভি জিনিস, কি নাম এটার? নাম দিস না কিছু? চিকু চিকু, বাহ বাহ বাহ। পাখির যত রকম খাঁচা চাই এখানে সব রকম রয়েছে ভাই, একদম ছোট্ট থেকে বড় সব রকম ডিজাইন এখানে রয়েছে। এই যে একটা আছে কিউট দেখতে, এটা 700 টাকা দাম। এই যে বড় সাইজেরটা দেখছেন এটা হচ্ছে 1400 টাকা দাম। এগুলো 1400 টাকা, এগুলো সব 1200, এগুলো বেশি দাম আরও 1500 2000 এরকম করে সব দাম এখানে রয়েছে। দারুণ দেখতে, টিয়া পাখির মতো দেখতে পুরো। খুব ভালো। এখানে দেখতে পাচ্ছেন এই যে বাসা রয়েছে, বাসা এগুলো 120 টাকা করে দাম, 120 টাকা। আর এই যে রয়েছে মাটির, এগুলো হচ্ছে 60 টাকা করে দাম।
এখানে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর রয়েছে, আহা কত সুন্দরভাবে ঘুমিয়ে রয়েছে। এই যে দেখছেন এই কুকুরগুলো, এইগুলোর দাম হচ্ছে 6000 টাকা। এত সুন্দর কিউট কিউট কুকুর পেয়ে যাবেন এখানে, জাস্ট 6000 টাকা করে দাম এগুলো। কত বলছে এটা? 12,000। এই বেড়ালটার দাম 12,000 টাকা। এটা কত দাদা? 25। কি নাম এটা? লেব্রাডর। লেব্রাডর কত বলছে? হ্যাঁ কত বলছে এটা দাম? এটা দাম 14 টাকা বলে, 14,000। লেব্রাডর। এই সাদাটার নাম কি? বিলাইতি। देखिए বিলাইতি हमको तो हस्की ना हो। দেখতে কিন্তু দারুণ। কত বলছে এটা? এটা কত? 6,500। এখানে ভেতরে জার্মান সাফার দেখতে পাচ্ছি একটা, এটা 18,500 টাকা দাম। 18,000 টাকা দাম হচ্ছে এই যে আমাদের জার্মান সাফারটা। এটা দাম হচ্ছে 14,000 টাকা। এই দাদার কাছে রয়েছে এটা 12,500 টাকা দাম। দারুণ দেখতে, কিন্তু খুব সুন্দর কন্ডিশন রয়েছে। ভাই সাহাব এটা কি দেখছেন, কি সুন্দর দেখতে এটা। কত দাম দাদা এটা? 35,000। দারুণ দেখতে কিন্তু। ও কি সফট। এই গরমে এগুলো থাকতে পারে দাদা? গরমে সার্ভাইভ করে এখানে? 35,000 টাকা দাম, কিন্তু দারুণ সুন্দর দেখতে। চোখ দুটো কি সুন্দর একদম। এটা কত প্রাইস রয়েছে দাদা? এটা কত রয়েছে? 10,500 টাকা। 10.5। এই দেখতে পাচ্ছেন এটা রয়েছে 10,500 টাকা। একদম ছোট্ট সাইজের। এছাড়াও পেছনে দেখতে পাচ্ছি আরও অনেক কিন্তু রয়েছে স্টকে, তো আপনারা সেখানে সব রকম নিয়ে যেতে পারবেন। পেছনে অনেকগুলো বেড়াল রয়েছে। একটা কুকুরকে লালন পালন করতে গেলে যে যে ইকুইপমেন্ট বা অ্যাক্সেসরিজ লাগে সেগুলো সব এখানে আছে। দেখতে পাচ্ছেন এখানে সব কিছু পেয়ে যাবে, বেল্ট থেকে আরম্ভ করে খাবার থেকে আরম্ভ করে পেডিগ্রি রয়েছে এখানটায়, আর বাকি যে যে জিনিসগুলো লাগে সব কিছু এখানটায় রয়েছে। সো এতটাই ছিল আজকের ভিডিওতে। এখানকার যে পেট মার্কেটটা আছে সেই মার্কেটে দেখতে পাচ্ছি কুকুরের মার্কেটটা, পশুর যে মার্কেট সেটা কম, মানে ছোট্ট সাইজের, তো জাস্ট কয়েকটাই মাত্র কালেকশন রয়েছে। কিন্তু তাছাড়া যে পাখির মার্কেট, মাছের মার্কেট আর গাছের মার্কেট এগুলো বেশি বড়। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, একটা লাইকও করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে ভিডিও তো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।